হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে দেখুন আমার সামনে একটা টিভি আছে 7 স্টার কোম্পানির। তো টিভিটার সমস্যা সব কিছু ওকে আছে, বাট সাউন্ডের প্রবলেম। তো দেখুন আমি সব কিছুই ওকে আছে, দেখুন ও সব কিছু ওকে আছে। চ্যানেলগুলো চেঞ্জ করে দেখাচ্ছে আপনাদের। দেখেন সাউন্ড না হওয়ার কারণে কাস্টমার সাউন্ড অনেক দিয়ে রাখছে, কোনো সাউন্ড নাই। তো বন্ধুরা, ভিডিওটা লং হওয়ার কারণে আমি টিভিটা খুলে নিয়েছি। তো দেখুন টিভিটাতে প্রায় কুটকাটে অনেক সমস্যায় দেখা যাচ্ছে। তো এখানে দেখুন যে আমার এখানে হাই ভোল্টেজ ক্যাপাসিটারটা ফুলে গেছে, এখানে একটু সমস্যা দেখা যাচ্ছে। আবার এখানে দেখুন যে আমার ভারী গেলে যে ক্যাপাসিটারটা আছে সেই ক্যাপাসিটারটা কিন্তু এখানে ফুলে গেছে। তো অনেকই সমস্যা দেখা যাচ্ছে, কালারেরও অনেক সময় ঝাপ লড়ালে পর কালারটা চেঞ্জ হচ্ছে। তো বেসবল হয়তো লুজ আছে, তো আমাদের এটা দেখতে হবে ক্যাপাসিটার। আর এখানে আমার আইসি আছে, এগুলোর ভোল্টেজ ঠিকঠাক মতো আছে কিনা। তো বন্ধুরা সর্বপ্রথম দেখুন না, টিভিটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা ক্যাপাসিটার বাস্ট করা দেখেছি। তো এখানে 16 ভোল্ট 100 এফের একটি ক্যাপাসিটার ছিল। তো আশা করি এই সমস্যাটার জন্য, এই ক্যাপাসিটারের জন্য হচ্ছে। তো এখানে অনেক সময় অনেক সমস্যা হতে পারে, আপনার ক্যাপাসিটার কারণে হতে পারে, এখানে রেজিস্ট্যান্স আছে অনেকগুলো, রেজিস্ট্যান্সের কারণে হতে পারে। তো আপনার এখানে ট্রানজিস্টর দেখছেন, এখানে 10-15 ট্রানজিস্টর আছে। ট্রানজিস্টরগুলোর কারণে হতে পারে সাউন্ডের প্রবলেম। তো আপনার সাউন্ড সিস্টেম, সাউন্ডের এই জায়গাটুক, সাউন্ডের জায়গায় জায়গাটুক এটার জন্য আপনার সাউন্ডের প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, যেহেতু সাউন্ডের প্রবলেম, আমি এখানে একটা ক্যাপাসিটার বাস্ট করা দেখেছি। তো ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেখবো আসলে আমাদের সাউন্ডটা আসে কি না। তো আমাদের ইতিমধ্যে কিন্তু ক্যাপাসিটার চেঞ্জ করা শেষ। তো এটা আমাদের ক্যাপাসিটার ছিল, এখানে এই ক্যাপাসিটার বাস্ট করেছিল। তো বাস্ট করে ক্যাপাসিটারটা আমি রেখে দিয়েছি। এই দেখুন এটা বাস্ট করেছিল, এটা। তো এটা আমি চেঞ্জ করে দিয়েছি। এখন লাইন দিয়ে দেখবো আসলে আমার সমস্যাটা সলভ হয়েছে কিনা। তো বন্ধুরা, টিভিটা তো আপনাদের দেখালাম যে সাউন্ডের প্রবলেম। তো সাউন্ডের প্রবলেম তো অনেক ঝামেলা করছিল। তো সেক্ষেত্রে আমি কাজ আপনাদেরকে দেখাতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি আপনাদেরকে বলবো যে আসলে সাউন্ডের সমস্যার কারণে আমি কি পার্টস চেঞ্জ করেছি। তো বন্ধুরা দেখুন, আমার এখানে একটা আইসি ছিল, সেটা হচ্ছে পারে আইসির মডেল নাম্বার হচ্ছে পারে আপনার 17821 আইসিটির নাম্বার। তো আমি সর্বপ্রথম এখানে যে আইসি ছিল আইসিটা চেঞ্জ করেছি। তারপরে এখানে আমার 10-15 ট্রানজিস্টর ছিল, সেটা চেঞ্জ করেছি। তারপর এখানে 18-15 ট্রানজিস্টর ছিল, সেটাও চেঞ্জ করেছি। তো বন্ধুরা, এটা চেঞ্জ করার পরে আমার সমস্যাটা সলভ হয়ে গেছে। তো সর্বপ্রথম আপনাকে দেখাইছিলাম যে আসলে আমি টিভিটা খোলার পরেই পেয়েছিলাম এখানে 16 ভোল্ট 100 এফের একটা ক্যাপাসিটার বাস্ট করেছিল। তো বন্ধুরা, এই ভিডিও থেকে যে আমি আপনাদের দেখাচ্ছি আসলে কি পার্টসগুলো চেঞ্জ করেছি আমি। তো বন্ধুরা, এই দেখুন আমার হাতে যে পার্টসগুলো, তো আমি এই পার্টসগুলো চেঞ্জ করেছি এখান থেকে। তো বন্ধুরা, আমি এই পার্টসগুলো এখান থেকে চেঞ্জ করেছি। তো এটা চেঞ্জ করার পরেই আমার সমস্যাটা সলভ হয়ে গেছে। তো বন্ধুরা, যেভাবে আপনারাও ঠিক একই নিয়মে কাজ করবেন, স্টেপ বাই স্টেপ কাজ করলে হয়তো আপনার সুবিধা হবে। আপনারা ট্রানজিস্টরগুলো আমি দেখেছি মেপে শর্ট হয়েছিল। তো শর্ট হওয়ার কারণে আমি এখানে অন্য একটা সার্কিট থেকে অরিজিনাল যে ট্রানজিস্টর আছে এখান থেকে ট্রানজিস্টরগুলো চেঞ্জ করে দিয়েছি। এবং এই যে আইসি দেখছেন, এই আইসিটাও কিন্তু আমি অন্য একটা সার্কিট থেকে খুলে লাগাইছি অরিজিনাল। তো বন্ধুরা, এখানে দেখাচ্ছেন আমি ক্যাপাসিটার দেখেছিলাম একটা সমস্যা, তো এখানে একটা ক্যাপাসিটার লাগাই দিয়েছি আমি। তো বন্ধুরা, আমার সমস্যাটা সলভ হয়ে গেছে। আপনারা অবশ্যই ভোল্টেজ মেপে কাজ করবেন, তাহলে অবশ্যই আপনাদের বুঝতে সমস্যা হবে না। তো আপনার অনেক সময় এখানে জেনার ডায়োড আছে, জেনার ডায়োডগুলো যে আপনার এখানে শর্ট হয়ে গেলে কিন্তু সাউন্ডের প্রবলেম হতে পারে। এখানে একটা জিনিস ডায়োড আছে, বা এখানে কিছু কম্পোনেন্ট, বা এখানে দেখা যাচ্ছে ছোটো ছোটো পিএফ আছে, বা এখানে রেজিস্ট্যান্স আছে, এগুলো আপনারা মেপে বেশি পার্টস না। আপনারা আসলে সাউন্ডের সমস্যাগুলো নিয়ে অনেকে হতাশ হয়ে যান। তো বন্ধুরা, হতাশ হওয়ার কিছুই নাই। আপনারা দেখুন সাউন্ডের পার্টসগুলো কিন্তু বেশি না, জাস্ট এখান থেকে এই পর্যন্ত পার্টস। এই পার্টসগুলো যদি আপনারা একে একে খুলে চেক করেন, তারপরে কিন্তু আপনার কাজটা করতে বেশি সমস্যা মনে হবে না। আপনার এখানে রেজিস্ট্যান্স আছে, ট্রানজিস্টর আছে, ক্যাপাসিটার আছে, পিএফ আছে এবং আইসি আছে। তো আইসিগুলো আপনারা দেখবেন, আবার রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্সগুলো আপনারা একের পর এক মেপে দেখবেন। এবং ভোল্টেজগুলো দেখবেন যে কোথায় কত ভোল্টেজ, এবং আইসিতে আপনার 12 ভোল্টেজ ঠিক মতো আসছে কি না, এগুলো দেখবেন। দেখার পরে আপনার স্টেপ বাই স্টেপ কাজ করবেন। তো আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না।
তো বন্ধুরা দেখান যে আমি আসলে সাউন্ডের প্রবলেম আপনাদের দেখাইছিলাম, তো সাউন্ডটা টিভিতে হচ্ছে কি না সেটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন যে আমি আপনাদের সাউন্ডের সমস্যা দেখাইছিলাম, তো ইতিমধ্যে কিন্তু সাউন্ড চলে আসছে দেখুন। যাতে দেশের নির্বাচন বন্ধ করা যায় এবং সে বাংলা মদ এবং পেয়ারা কিনে হোটেল সানমুনের 2 তলায় গিয়ে তারা সবাই কাটেন। আশরাফুলের সাথে আমরা কথা বলেছি, সে এই ঘটনার দায় সহ্য করছে। তো বন্ধুরা দেখলেন ইতিমধ্যে কিন্তু সাউন্ডটা কিন্তু চলে আসছে। তো অবশ্যই আমার এই ভিডিওটি পর্যন্ত ছিল। অবশ্যই যদি ভিডিওতে আপনারা একটু হলেও উপকৃত পান, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের পুরোপুরি বোঝানোর চেষ্টা করব।